হ্যালো বন্ধুরা, আমি শান্তনু। আমি আবার তোমাদের কাছে চলে এসেছি গাড়ির রিলেটেড ভিডিও নিয়ে। যে এতদিন আমি মাঝে আসতে পারিনি ভিডিও নিয়ে, কেননা আরও অনেক রকম সমস্যা ছিল। তো কিন্তু আমি কমেন্টসে দেখছি অনেকেই অনেক রকম প্রশ্ন করছে গাড়ির রিলেটেড, সেই কারণে আমি দেখলাম যে এই অ্যান্সারগুলো দেয়া দরকার আছে। মেন যেটা হচ্ছে, আমাকে একজন দাদা লিখেছে যে এরকম এমআরএফ এর টায়ার জেন স্টিলোতে লাগালে কি খুব নয়েজ আসে আর গাড়ি চালালে? এটা আসে, এটা একদমই 100%ই আসে বলা যেতে পারে। কেন এমআরএফ এর রবার হচ্ছে যথেষ্ট হার্ড, সেই কারণে মানে আমরা যখন গাড়িটাকে হাই রোডে বা নর্মাল রাস্তাতে চালাই, তখন কিন্তু এটা মানে ভালো মতো একটা যে রাস্তার সাথে টায়ারের যে ঘর্ষণের যে সাউন্ডটা ভালো মতোই পাওয়া যায়। তা এটা যদি আমার মনে হয়, আমি এখনো তাও খুব যে বড় অনেক কিছু জানি এরকম কোনো ব্যাপার না, কিন্তু আমার পার্সোনালি মনে হয় যে এটা যদি মানে এমআরএফ এর রবারটা যেহেতু খুব হার্ড, সেই কারণেই এটা রোড নয়েজটা আসছে। কিন্তু এটা যদি একটু সফট রবার হয়, যেমন ইউকোহামা, মিচলিন, এদের টায়ার যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু রোড নয়েজটা এতটা আসবে না। আরেকজন দাদা আমাকে জিজ্ঞেস করেছেন, আমি আজকেই দেখছিলাম কমেন্টসে, যে আমার যেহেতু জেন স্টিলো আছে, তোমরা আগেই জানো, তা সেও জেন স্টিলোই কিনতে চায়। তা বছরে জেন স্টিলোর মেনটেনেন্স কস্ট কত, বা গাড়িটা কিরকম হবে, তেল মাইলেজ কিরকম, তো সেটা আমি দেখলাম তাকে এমনি কমেন্টস করার থেকে আমার এখানে ভিডিও একটা করে দেয়াই ভালো, ছোট করে, তাহলে পরে আরো বুঝতে সুবিধা হবে, যেটা হয়তো মেসেজে সব কথা লেখা যায় না। হ্যাঁ, সেখানে ভিডিওটা বললে পরে ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। যেটা হচ্ছে যে জেন স্টিলো গাড়ি আমি হয়ে গেল তাও 1.5 বছর তো চাচ্ছি, কিন্তু আমার সেরকম অ্যাজ সাচ কিছু প্রবলেম খুব একটা আসেনি। যেগুলো টুকটাক সেকেন্ড হ্যান্ড গাড়ির মেনটেনেন্স টুকটাক থেকেই থাকে। আমার যেমন একবার হলো ক্লাচ প্লেট জ্বলে গেছিল, ক্লাচ প্লেট চেঞ্জ করেছি। সেটা যদিও মানে গাড়ির দোষ বলা যায় না, প্রথম কথা আমি ওই গাড়িতেই আমি শিখেছি, এবং ওটা গাড়িটা অলরেডি 60,000 চলে গেছে, যেহেতু ওই জন্য অটোমেটিক ক্লাচ প্লেট চেঞ্জের টাইমও হয়ে এসেছিল, সেই হিসেবে গেছে। আর নেক্সট হচ্ছে গাড়ির সার্ভিস। আমি তো করেছিলাম গত বছর 2022-এর সেপ্টেম্বরে সার্ভিস করেছিলাম, তার ভিডিও তোমরা দেখেছো। ও খুব বেশি হলে খরচা হয়েছে আমার হয়তো 4300-4400 টাকা এরকম মেবি খরচা এসেছিল। কিন্তু আমার তো এখনো ধরো হয়ে গেল, এটা তোমার অক্টোবর মাস চলছে, আমার এখনো অবধি হাইয়েস্ট গাড়ি চলেছে এই 1 বছরে সবকিছু ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে খুব বেশি হলে চলেছে ওই তোমার 4,500, 4,600 এরকম সামথিং হয়েছে। তা আমি আমার এর মধ্যে আমার মনে হয়েছিল যে একবার, যে 1 বছর যেহেতু হয়ে গেছে, এমনি অ্যাকচুয়াল নিয়ম যেটা হচ্ছে যে 10,000 কিলোমিটার বা 1 বছরের গাড়ি সার্ভিস করা দরকার। কিন্তু আমি নিজে যেহেতু টুকটাক একটু কিছু জানি, গাড়ির ব্যাপারে নলেজ আছে, ইউটিউব এত কিছু সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো আছে সেগুলোর থেকে যে আমি যেটুকুনি জানি বুঝেছি, সেটার থেকে আমার মাঝে একবার চেক করলাম যে আমার গাড়ির ইঞ্জিন অয়েলটা একটু কমেছে, টপ আপ করা দরকার আছে। তো আমার যে গ্রেডের ইঞ্জিন অয়েল ছিল সেই গ্রেডেরই ইঞ্জিন অয়েল আমি একটু টপ আপ করলাম। কুলেন্ট লেভেল একটু কমেছিল, টপ আপ করেছি। ব্রেক ফ্লুইড আপনার কমেছিল, সেটাও একটু টপ আপ করে নিলাম। এইগুলো টুকটাক জিনিস টপ আপ করেছি, কিন্তু এখনো ইঞ্জিনে আপনার মোবিলের যে ইঞ্জিন অয়েলের যে কোয়ালিটি, সেটা আমি যা দেখলাম যে এখনো যেরকম রয়েছে, তাতে করে আমার আরো মোটামুটি 2-3 হাজার চলে যাবে। সেই জন্য আমি এক্ষুনি গাড়ির ইঞ্জিন অয়েল 1 বছর হয়ে গেছে যদিও, কিন্তু আমি তাও চেঞ্জ করিনি। আর আরেক দাদাই আমাকে জিজ্ঞেস করছিল যে এই জেন স্টিলো তেল মাইলেজ কিরকম আছে। আমার দেখো গাড়ি মোটামুটি 13 বছরের প্রায় পুরনো, কিন্তু আমার যেরকম গাড়ি মেনটেনে থাকে, আমি অন্তত সেকেন্ড হ্যান্ড নেওয়ার পরে আমি নিজে যেগুলো মেনটেন করেছি, করার পরে আমার গাড়ির লোকালে মোটামুটি মাইলেজ আসে ওই 16-17 প্লাস মাইলেজ আসছে। এবার এটা ডিপেন্ড করে
ম্যান টু ম্যান, যেহেতু যে যেরকম চালাবে, তারপর কেউ যদি খুব হার্ড অ্যাক্সেলারেশন করে সেক্ষেত্রে তেল মাইলেজ কম পাবে, বা অতিরিক্ত আরপিএম এ গাড়ি চালাচ্ছে সেক্ষেত্রে তেল মাইলেজ কম পাবে। আমি যতটা চেষ্টা করি লাইট ফুটে গাড়ি চালানো, তাতে করে তেল মাইলেজটা অনেক ভালো আসে। আর হাই রোডে আমি ম্যাক্সিমাম পেয়েছি 21, 21.5 মতো পেয়েছি। তবে স্ট্যান্ডার্ড এসি চালিয়ে আমি দেখেছি ওই 19.5 থেকে 20 মতো আমার দিয়ে দেয় হাই রোডে। মানে যদিও সেটা সিটিং ক্যাপাসিটি মোটামুটি 3 জন কি 4 জনে, যদি এখন 5 জন হয়ে যায় সেক্ষেত্রে তেল মাইলেজ তখন আমার কমবে। তা অ্যাজ সাচ বলতে গেলে আমি 1.5 বছর গাড়ি চাচ্ছি জেন এস্টিলো, যদিও অল্টো K10 এর সেম ইঞ্জিন, 1000cc ইঞ্জিন, খুবই ভালো। হ্যাঁ, 3 সিলিন্ডার ইঞ্জিন, একটু নয়েজ আছে, কিন্তু ওভারঅল লোকাল সিটিতে চলার জন্য বা আমরা ডেলি পারপাসে যেরকম গাড়ি চালানো হয় আমাদের নর্মালি একটা মধ্যবিত্ত ফ্যামিলির যেরকম গাড়ি রান করে সারা বছরে, সেই হিসেবে যথেষ্ট ভালো গাড়ি। মেনটেনেন্স নেই বললেই চলে, কারণ আমি 1 বছরে মেনটেনেন্স করেছি, তোমরা সেটা জানোই ভালো মতো, যে ওই 4,300-400 টাকা, তাও সেটা 60,000-এর মেজর সার্ভিস আমি করিয়েছিলাম। কিন্তু নর্মালি তুমি যদি সার্ভিস করো, একটা ইঞ্জিন অয়েল কত টাকা নেবে তোমার? হয়তো ম্যাক্সিমাম 1500-1600 টাকা নেবে। একটা এয়ার ফিল্টার চেঞ্জ করতে হবে, একটা অয়েল ফিল্টার চেঞ্জ করতে হবে, আর যদি এসি ফিল্টার চেঞ্জ করার হয় করবে। আর লেবার চার্জ তোমার কত নেবে? 300 টাকা, 400 টাকা নেই খুব বেশি। এই হচ্ছে তোমার ইয়ারলি মেনটেনেন্স। এবার দেখো, কোনো পার্টস খারাপ হলো, ব্রেক প্যাড গেল, ব্রেক শু গেল, বা আদার্স কোনো কিছু খারাপ হলো, সেটা আলাদা। কিন্তু নর্মালি তোমার তেল ভরে চাপা জন্য যেটুকুনি যা বছরে মেনটেনেন্স লাগে, সেই হিসেবে মারুতির এমনি লো মেনটেনেন্স গাড়ি, মারুতির সব গাড়ি বলা যায় সেইভাবে খরচা চায় না, যার জন্য আমরা মধ্যবিত্তরা মানে মারুতিকে প্রেফার হতে পারে 0 সেফটি রেটিং মারুতির গাড়ি, কিন্তু তাও আমরা সবসময় মারুতিকেই প্রেফার করে থাকি। হ্যাঁ, যেহেতু তেল মাইলেজ ভালো, মেনটেনেন্স কম, এক কথায় যাকে বলে মুদিখানার দোকানেও নাকি মারুতির পার্টস পাওয়া যায়, এরকম একটা কথাও আছে। কিন্তু আমি নিজে মারুতি ইউজার হয়ে বলবো যে আমি স্যাটিসফাই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে, এবং গাড়ির যা মেনটেনেন্স কস্ট যা দেখছি, তাতে করে মোটামুটি একটা মধ্যবিত্ত আমি বলতে পারি স্বপ্ন দেখতেই পারো তোমরা, এবং গাড়ি নিতেও পারো একটা সেকেন্ড হ্যান্ড। তোমার আমি বলবো ফার্স্ট গাড়ি নিলে অবশ্যই মারুতি সুজুকির নাও, কেননা মারুতি সুজুকির মেনটেনেন্স কস্ট খুব কম, এবং টুকটাক খারাপ হলেও পকেটে তোমার বেশি ধাক্কা দেবে না। ঠিক আছে, সেই হিসেবে আমি বলবো যে মারুতি সুজুকির যে কোনো গাড়ি, তবে যাই গাড়ি নাও না কেন সেটা ভালো করে মেকানিককে দেখিয়ে নেবে, কেননা এখন এতে তোমার সেকেন্ড হ্যান্ড গাড়ির মার্কেটে স্ক্যামটা প্রচুর হচ্ছে, যে হয়তো অ্যাক্সিডেন্টাল গাড়ি বা গাড়ির ইঞ্জিন কন্ডিশন খারাপ আছে, সেটাকে ভালো দেখিয়ে গাড়িটাকে সেল আউট করলো তোমাদের, এবার তোমরা নিয়ে দেখছো 1001টা গাড়িতে প্রবলেম বেরোচ্ছে, অনেক টাকা খরচা হচ্ছে। এর জন্য আমি সবসময় তোমাদেরকে বলবো যে যখনই গাড়ি কিনবে একজন ভালো মেকানিককে নিয়ে গিয়ে গাড়ি দেখাও, দেখিয়ে দরকার হলে চালিয়ে 5 কিলোমিটার 10 কিলোমিটার চালিয়ে দেখো, দেখে বুঝে শুনে তারপর তুমি গাড়ি নাও। আর গাড়ি সবসময় নিতে গেলে চেষ্টা করবে সকালের দিকে গিয়ে ফার্স্ট ইঞ্জিন স্টার্ট যাতে তোমার সামনে হয়, তাতে করে গাড়ির কোনো কিছু ফল্ট থাকলে বা ইঞ্জিনে কোনো নয়েজ থাকলে সেগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরে যাবে। আর এমনি নর্মাল চেক আপ যেগুলো, যে গাড়ি অ্যাক্সিডেন্টাল কিনা সেগুলো নিয়ে আর একটা নয় আমি আলাদা ভিডিও করে তোমাদের বলে দেবো যে কিভাবে কি দেখতে হয়, যে গাড়ি কোনো অ্যাক্সিডেন্টাল কিনা, বা কোন জিনিসটা দেখে বুঝতে পারবো হ্যাঁ গাড়ির কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, এইগুলো নিয়ে আমি একটা আলাদা ভিডিও তোমাদের করে দেবো। এবং এটাও যে তোমরা যদি কেউ চেয়ে থাকো যে মোটামুটি আমাদের লোকাল সার্কেলের মধ্যে, এরিয়ার মধ্যে কারো নিজের পার্সোনাল গাড়িতে যদি ওনার রিভিউ এক্সপিরিয়েন্স তোমরা শেয়ার করতে চাও, তো আমাকে মেল করতে পারো আমার মেল আইডিতে। আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের একটা রিভিউ, তোমরা যে গাড়ি চাচ্ছ সেই গাড়ি তোমরা কিরকম স্যাটিসফাই কিনা, বা গাড়িটাতে তোমরা কি মানে প্রবলেম হচ্ছে তোমাদের, যাতে অন্য কারো, ধরো এখন তো সবাই একটা গাড়ি কেনার স্বপ্ন সবাই রাখে এবং গাড়ি কিনতেও যায়, তাতে করে আরেকজন যাতে গাড়ি কিনতে গিয়ে না ঠকে যায়, বা গাড়িটা যাতে ভালো গাড়ি কিনতে পারে। হ্যাঁ, যে তোমার একটা সামান্য কমেন্টস থেকে বা রিভিউ থেকেও আরেকজনের যাতে অনেকটা হেল্প হয়, এটাই আমি চাই। এই জন্য তোমরা যদি কেউ যোগাযোগ করতে চাও তো আমার মেল আইডিতে মেল করো, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো, ফোন নাম্বার দিয়ে দিও, আমি অবশ্যই যোগাযোগ।
এবার তোমাদের যদি ভালো রাখে, আরো কিছু কোশ্চেন থাকে জানাবে, সেগুলো আমি নিশ্চয়ই আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা, বাই বাই।